আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকের এই ভিডিওটিতে একটু এক্সপেরিমেন্টাল টাইপ, একটু নিউজ, একটু ট্রেন্ডি টপিক একটা কথা বলবো। সেটা হলো ভলভো কোম্পানি। অবশ্যই তারা বেস্ট ব্র্যান্ড, তো তারা একটা এক্সপেরিমেন্টাল টাইপ একটা জিনিস করছে। সেটা হলো তারা অ্যাটলান্টিক মহাসাগরে তারা হাইড্রোজেন পাওয়ার্ড ইলেকট্রিক ট্রাকের তারা এক্সপেরিমেন্ট করছে তারা বর্তমান সময়ে। আর তারা অনেক ভিডিও পাবলিশ করছে এ ব্যাপারে, যে ঠান্ডার মধ্যে মাইনাসের নিচে টেম্পারেচারে, মাইনাসের নিচে ঠান্ডাতে তারা তাদের গাড়িগুলা সেখানে চালিয়ে টেস্ট করছে। এখানে ফ্যাক্ট হলো যে বরফের মধ্যে কেন তারা গাড়ি টেস্ট করছে? এটা তো ডিজেলের গাড়ি না যে ইঞ্জিনের ভেতরে তেল যাবে, ইঞ্জিনের মধ্যে সিএনজি যদি হয় গ্যাস যাবে ইঞ্জিনের মধ্যে, এলপিজি যদি হয় এলপিজি যাবে ইঞ্জিনের মধ্যে, পেট্রোল যদি হয় পেট্রোল যাবে। তো এটার মাধ্যমে ইঞ্জিনের ভেতরে দহন প্রক্রিয়া হবে, ইঞ্জিন চলবে, সেখানে আগুন ধরবে, সেখানে পাওয়ার স্ট্রোক হবে, সাকশন স্ট্রোক হবে, কম্প্রেশন হবে, পাওয়ার স্ট্রোক হবে, এক্সস্ট স্ট্রোক হবে, 4 স্ট্রোক ইঞ্জিনে যা হয় আর কি। কিন্তু এখানে ব্যাপারটা কীরকম, যে ঠান্ডার মধ্যে তারা গাড়ি টেস্ট করছে, এটার আসলে লজিকটা কি? মানে এটা বলতে পারেন যে আপনার যে হাতে যে ফোনটা রয়েছে, বা আপনি যদি দেখে থাকেন যে যখন খুব গরম এরিয়াতে যান তখন দেখেন যে ফোনের যে ব্যাটারি সেটার কিন্তু পাওয়ার ধীরে ধীরে অন্যান্য যেরকম সাধারণ ইউজের ক্ষেত্রে যে ফোন নর্মাল টেম্পারেচার যখন থাকে ঠান্ডা থাকে, মানে ঠান্ডা আসলে মানে শীতের সময় না, ফোনটা ঠান্ডা, তো সেই সময় যতটুকু ব্যাটারি ড্রেন হয় ফোনের, নর্মাল গরম অবস্থায় আপনি যদি রাস্তায় হাঁটেন বা ছবি তোলেন বা যে কোনো কাজ করেন ফোন দিয়ে, ফোনের ব্যাটারিটা দ্রুত ড্রেন করবে নর্মাল সময়ের চেয়েতে। এটা একটা কারণ গরমের সময়। আর শীতের সময় দেখবেন যে ব্যাটারি অনেক ক্ষেত্রে কাজ করে না, অনেক ইলেকট্রনিক ডিভাইসে অনেক সমস্যা হয় ঠান্ডার কারণে। তো এটা আমার অতটা জানা নাই, কিন্তু সমস্যা হওয়ার কথা, মানে অতিরিক্ত বেশি ঠান্ডাতে সমস্যা হয়, অতিরিক্ত বেশি গরমে সমস্যা হয়। মাঝখানে যে টেম্পারেচারটা, এটা মানে সুটেবল একটা টেম্পারেচার ইলেকট্রনিক জিনিসের ক্ষেত্রে। তো সেই ক্ষেত্রে এই গাড়িটা কিন্তু ইলেকট্রনিক গাড়ি, একটা হাইড্রোজেন পাওয়ার্ড ইলেকট্রিক গাড়ি, মানে হাইড্রোজেন শক্তিতে চলবে ইলেকট্রিক গাড়ি। তো কীভাবে চালাবে সেটা এখন জানা নাই, কিন্তু তারা জানাবে হয়তো, আমি জানতে পারলে আপনাদেরকে আমি জানাবো। কিন্তু আপাতত দৃষ্টিতে এই গাড়িটা মোটামুটি সেই কন্ডিশনে, সেই রাস্তায়, সেই ওয়েদার কন্ডিশনে, সেই মাইনাসের নিচে টেম্পারেচারে বেশ ভালো মতো সার্ভাইভ করে যাচ্ছে তাদের এক্সপেরিমেন্টে, যতটুকু জানা গেল। অবশ্যই ভালো না হলে তো তারা ভিডিও দেবে না, কারণ এটা ভলভোর মতো একটা কোম্পানি। আর ভলভো অবশ্যই তারা একটা ট্রাক ম্যানুফ্যাকচারের চাইতে, একটা বাস ম্যানুফ্যাকচারের চাইতে, একটা গাড়ি ম্যানুফ্যাকচারের চাইতে সবসময় চেষ্টা করে যে তারা নতুন একটা টেকনোলজি নিয়ে আসতে। মানে তাদের গাড়ির চাইতে মানুষ তাদের টেকনোলজির পিছে বা টেকনোলজি দেখার জন্য বেশি আগ্রহী হয় সবাই। মানে কোম্পানির একটা নাম হয়ে গেছে যে তারা মানে নতুন ফিচার ইন্ট্রোডিউস করায় মানুষের সামনে, না নতুন গাড়ি। তারা গাড়ি তো লঞ্চ করে, কিন্তু ফিচার কিন্তু ইন্ট্রোডিউস করায়, যে নতুন ফিচার, এই ফিচারটা তাদের গাড়িতে রয়েছে। সিট বেল্টের মতো একটা ইউনিক ফিচার তাদের আবিষ্কার, তারা সেটার প্যাটার্ন করেছে, কিন্তু সেটা সবার জন্য উন্মুক্ত করা। তো সেফটির রেগুলেশন, সেফটির যে ব্যাপারটা, সেটা সবার আগে ভলভো তাদের গাড়িতে ইমপ্লিমেন্ট করায়। তো সেই ক্ষেত্রে সেই মানে গতানুগতিক সময়ের হিসেবে ডে বাই ডে ধীরে ধীরে অনেক জিনিস তারা আবিষ্কার করেছে। ট্র্যাকশন কন্ট্রোলরা তাদের গাড়িতে তারা ইমপ্লিমেন্ট করেছে, যেটা ফুসোর আবিষ্কার ছিল, মিৎসুবিশি ফুসোর। তারপরে ডাইনামিক স্টিয়ারিং, তারপরে ভলভোর আবিষ্কার, যেটা অনেক জিনিস তাদের গাড়িতে তারা প্রপারভাবে ইউজ করতো। মানে অন্য 10টা কোম্পানির চাইতে, অন্য 10টা গাড়ির চাইতে তারা যে জিনিসগুলো ইউজ করতো অনেক সলিড ছিল, সেই জিনিসগুলো অনেক ভালো কাজ করতো, অনেক এফিসিয়েন্ট, অনেক অ্যাকুরেট, অনেক অ্যাকিউরেসি মেনটেন করা, অনেক বেশি কোয়ালিটিফুল অন্য 10টা কোম্পানির চেয়েতে, ট্রাকের ক্ষেত্রে, বাসের ক্ষেত্রে, কারের ক্ষেত্রে। তো সেইভাবেই সেই লিগাসি অনুযায়ী তাদের ইলেকট্রিক গাড়িগুলো ভালো হবে আশা করি। আর আশা করাটাই স্বাভাবিক, যেহেতু তারা ভিডিও দিয়ে দিয়েছে, তার মানে গাড়িটা তাদের পুরোপুরি কমপ্লিট। আর তারা হয়তো খুব শীঘ্রই সেই গাড়িগুলো ইন্ট্রোডিউস করাবে মানুষের সামনে, হাইড্রোজেন পাওয়ার্ড ইলেকট্রিক ভেহিকেল। তো দেখা যাক কী হয় নেক্সটে। আর এলএনজি, তারপরে ন্যাচারাল অনেক ফিউল রয়েছে, তো সেগুলো সম্পর্কে আপনাদেরকে আমি নেক্সটে জানাবো। অন্যান্য কোম্পানি কী করছে কোথায়, সেটাও সম্পর্কে আপনাদেরকে আমি জানাবো। আর স্কেনিয়ার আপডেটেড নিউজ সম্পর্কে নেক্সটের কোনো একটা ভিডিওতে আপনাদেরকে আমি জানাবো, তারা কী কী গাড়ি লঞ্চ করেছে গত কয়েক মাসে, 5-6 মাসে, বা 2023-তে তারা কোন টাইপের বাস, ট্রাক কী কী লঞ্চ করেছে। ট্রাকের ক্ষেত্রে তারা বেশি আপডেট দেয় আসলে বাসের চেয়েতে। তো দেখা যাক কী তারা লঞ্চ করেছে, সেটা আপনাদেরকে আমি জানানোর চেষ্টা করবো, লেটেস্ট আপডেট। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আর সেই পর্যন্ত অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন নেক্সট আপনার কোন বাস ট্রাক সম্পর্কে জানতে চান। আর এই চ্যানেলে প্রতিনিয়ত এরকম বাস ট্রাকের গ্লোবাল ভিডিও দেওয়া হয়, ওয়ার্ল্ড ট্রাকের ক্ষেত্রে যতগুলা ওয়ার্ল্ড ওয়াইড গ্লোবাল যে ব্র্যান্ডগুলো রয়েছে সেগুলো রিলেটেড বাংলাতে পুরো এক্সপ্লেনেশন সহ ভিডিও দেওয়া হয়। নেক্সটে যদি আপনারা দেখতে চান বা আগ্রহী থাকেন, তো সেই জন্য অবশ্যই যুক্ত থাকতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন নেক্সটের কোনো ভিডিও আপডেট আসা পর্যন্ত। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।